মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের 16 নম্বর আয়াতে বলেছেন, আমি প্রত্যেক উম্মতের নিকট একজন রাসূল পাঠিয়েছি এবং তার মাধ্যমে সমাধান করে দিয়েছে যে আল্লাহর দাসত্ব করো এবং তাগুদের দাসত্ব থেকে দূরে থাকো। এরপর তাদের মধ্যে কাউকে আল্লাহর হেদায়েত দিয়েছেন এবং কারো ওপর গোমরাহি চেপে বসেছে। কাজেই পৃথিবীতে একটু চলে ফিরে দেখে নাও মিথ্যা আরোপকারীদের কি পরিণাম হয়েছে। এমন হাদিস এবং কোরআনের আয়াত পেতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।